আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যারা হ্যান্ড ফিডিং বাচ্চা কিনতে যান, যে আপনারা পাখিকে টেম করাবেন, হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা খুঁজতেছেন, ছোট নাদান বেবি, তারা কিন্তু পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে কিন্তু বেশ অনেক জাতের পাখি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ককাটেল পাখি রয়েছে, তারপরে ইন্ডিয়ান লুটিনো রিংনেক যেটা হল্যান্ড ব্লাড লাইনের বেবি রয়েছে, হ্যাঁ, আর রয়েছে আপনার রেইনবো লরির বাচ্চা রয়েছে, ঠিক আছে। এই পাখিগুলা কিন্তু আপনারা নিয়ে খুব সহজে হ্যান্ড ফিডিং করাইতে পারবেন। হ্যান্ড ফিডিং করা এগুলা কিন্তু কথা শিখাইতে পারবেন, প্লাস ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন। তো যারা নেবেন অতি দ্রুত আপনারা যোগাযোগ করবেন, কারণ পাখির সংখ্যা অল্প কিছু রয়েছে এই মুহূর্তে। বাকিগুলো সেল হয়ে গেছে, আর ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো সুন্দর সুন্দর বাচ্চা পাবেন, অনেক সুন্দর সুন্দর টেম সাইজ বেবি পাবেন, ওইগুলোও কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো যারা এই পাখিগুলো সংগ্রহ করতে চান, আপনারা অতি দ্রুত, মানে সময় নষ্ট না করে অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন, তাহলে এই পাখিগুলো টেম করাইতে পারবেন, কথা শিখাইতে পারবেন, হ্যাঁ, ফুল ফ্রি ফ্লাইং টেম বাসায় ছেড়ে দিয়ে শিখাইতে পারবেন। তো আপনারা দেরি না করে অতি দ্রুত যোগাযোগ করুন পাখিগুলো সংগ্রহ করতে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো, এগুলোর বয়স অল্প, 20 থেকে 25 দিন বয়স। তো এই পাখিগুলো নিয়ে টেম করতে পারবেন। লোকেশান ঢাকা মিরপুর 1 নাম্বার, আর ফোন নাম্বারটি হচ্ছে 01794501337। ফোন নাম্বারটি হচ্ছে 01794501337। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন। ওকে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।